ফ্রাইড রাইসটা বাটার দিয়ে দিই, একটু বাটারে করব ফ্রাইড রাইসটা। বাটারে করলে হয় কি, ওই যে রেস্টুরেন্টে আমরা ফ্রাইড রাইস খাই না, সেরকম একটা ফ্লেভার আসে। ওকে, এরপরে এর মধ্যে একটু আদা রসুন কুচি, পেঁয়াজ চলে গেল, যাক সমস্যা নাই, সবই তো এর মধ্যেই যাবে। সামান্য একটু আদা রসুন কুচি দিয়ে, বেশি ফ্রাই করা যাবে না এটা। তারপরে আস্তে আস্তে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ সব মরিচ, পেঁয়াজ মরিচগুলো দিয়ে আবার একটু ফ্রাই করে নেব। ঠিক আছে, এগুলো ফ্রাই হয়ে গেলে তারপরে হচ্ছে হ্যাঁ চালটা, হ্যাঁ সব দিয়ে দিব। একটু মাংসটা ম্যারিনেট করে রাখছি, সাথে একটু মাংসটাও, কারণ এটা চিকেন ফ্রাইড রাইস। চিকেন যে কাটলা ছোট ছোট করে, হ্যাঁ হ্যাঁ ওইটার জন্য, হ্যাঁ ফ্রাই করে নেব। হিটটা অবশ্যই থাকবে হাই। এটা এখন কিছুক্ষণ হবে। ভেজিটেবলের মধ্যে খুব বেশি কিছু নিইনি, গাজর কুচি নিছি আর হচ্ছে ক্যাপসিকাম 2 কালারের। ওকে, হ্যাঁ ডিম তো দিবই, তবে আগে ভেজিটেবলগুলো ভেজে নিব, তারপরে ভেজিটেবলগুলো ভেজে নিয়ে এক পাশ করে তারপরে ডিমটা আলাদা ভাজবো, না হলে ডিম একসাথে দিয়ে দিলে বেশি ফ্রাই হয়ে যাবে, শুকনা হয়ে যায়, ড্রাই হয়ে যায়। আই থিঙ্ক আমরা আর একটু বাটার দিয়ে দিতে পারি, কারণ আমাদের চাল বেশি। আমার মেয়ে আমার হাতে অর্ধেক কেক ধরায় দিয়ে গেছে, খাবে না। ওকে, এবার আমরা এটাকে একটা সাইড একটু করে নিয়ে, যে ডিমটা আমি ফেটে রাখছিলাম 3টা ডিম আগেই, ডিমটা সবসময় মিশাই দাও, তাহলে ইয়ে হয়ে যাবে, করা লাগবে সব সাথে সব ইয়ের সাথে ইয়ে করে একটু ফ্রাই করে ইয়ে হবে, হ্যাঁ ভেজে যাবে সব, সব সাথে না বরং আরো ভালো হবে।
এরপরে আমি প্রথম লটে একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিব, তারপর আবার রাইস দেওয়ার পরে দিব। গোলমরিচ গুঁড়া, সস, ভিনেগার এগুলো হচ্ছে চাইনিজ রান্নার প্রাণ। এগুলো না দিলে তো চাইনিজের স্বাদই আসবে না, স্বাদই আসবে না। এগুলো তো আর আমি